আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করছি ভালো আছেন, আমরা ভালো আছি। তো ঈদের দিন মাংস টাংস সব গোছানো কমপ্লিট। আর ঈদের দিন কুরবানি ঈদে মাংস রান্না করবো না তা তো হয় না, কারণ ঈদের দিন মাংস রান্না যে স্বাদটা লাগে আমার কাছে মনে হয় এরপর আর সেই স্বাদটা থাকে না। তো এই জন্য আজকে আমি একটু বেশি করে মাংস রান্না করে বাটিতে করে ডিপে রেখে দিব। তো এই জন্য এখানে থেকে 7 থেকে 8 কেজির মতন গরু গোস্ত নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি প্রায় 1 কেজি পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা আমি আমার পরিমাণ মতো অনেক করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। লবণও দিয়ে দিয়েছি প্রায় 4 চামচের মতন, কারণ মাংস যেহেতু বেশি তাই বেশিই লাগবে। তো এই তো আমি একে একে এখন এক একটা মশলা দিয়ে দিব, সঙ্গে থাকুন। আর আমি কিন্তু মাংসটা কোনো তেল দিচ্ছি না, কারণ মাংসতে যে তেলটা আছে সেটা দিয়ে আমি রান্না করব। আমি আব্বার বাসায়ও যে আজকে মানে ঈদের দিন যে মাংসটা রান্না করেছিলাম সেটাও কিন্তু একদম তেল ছাড়া রান্না করেছি। আজকেও আমি তেল ছাড়া রান্না করতেছি। তো এই তো দেখতে থাকুন তেল ছাড়া কীভাবে মাংস রান্না হয়। তো এই তো দেখতেছেন মাংসতে কিন্তু খুব সুন্দরভাবে পানি উঠেছে, এবং মাংসটা কিন্তু এখন আমি কষাবো, খুব সুন্দরভাবে কষিয়ে নিব। আর এই যে দেখেন কত তেল উঠেছে, আমি কিন্তু কোনো তেল দিইনি, কিন্তু মনে হচ্ছে কি আমি কিন্তু তেল দিয়েছি, তাই না? দেখতে কিন্তু সেরকমই মনে হচ্ছে। এই যে দেখেন মাংস কিন্তু আমার কষানো শেষ এবং সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলার আঁচটা একদম কম করে রেখে দিব, এভাবে 20-30 মিনিট। এবং আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা কোনো পানি দিইনি। আর কোরবানির মাংসতে এক্সট্রা কোনো পানি লাগে না আমার কাছে মনে হয়, আমি কখনোই দেই না। তো এই তো আমার মাংসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, এবং আমি জাস্ট গরম মশলা গুঁড়া দিয়ে এটাকে নাড়াচাড়া করে তারপরে 20-30 মিনিটের মতন রেখে দিব। এই যে দেখেন কমপ্লিট আমার গরু মাংসটা। এখন আমি পান্তা দিয়ে গরু গোস্ত দিয়ে খাবো, সাথে পেঁয়াজ নিয়েছি। আমার কিন্তু খুব পছন্দ পান্তা দিয়ে গরু গোস্ত। আর এই তো আমার বরের জন্য হাফ প্লেটে গরু গোস্ত নিয়েছি, যে তাকেও একটু কষানো মাংস টেস্ট করাবো। তো এই তো আজকের ভিডিও এতটুকু। কেমন হয়েছে রান্না বান্না অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো আল্লাহ হাফেজ।